আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নিয়ে এসেছি কোফতা আর সাথে ওদের দেশের ইজিপশিয়ান রাইস। আপনারা দেশে এবং দেশের বাইরে যে কোনো মিডিলের শপে যে মিক্স গ্রিলটা খান তার সাথে যে কোফতাটা দেয় একদম সেম খেতে, সেই রকম মজা। তো আজকে আমি কোফতার রেসিপিটা দেখাবো আর রাইসের রেসিপিটা ইনশাআল্লাহ নেক্সট উইকে আপলোড করব। আমাকে এই রেসিপিটা তৈরি করতে সাহায্য করছে আমার ইজিপশিয়ান ফ্রেন্ড, আর হেল্পে আমি এটা আপনাদের তৈরি করে দেখাবো। Assalamu alaikum everyone. Today we make a Middle East kofta. কোফতা বানাতে নিয়েছি 1 কেজি কিমা, 4 টেবিল চামচ করে পেঁয়াজ বাটা, পার্সলি আর বাটার, আর 1 টেবিল চামচ করে সুইট অ্যান্ড সাওয়ার সস, যেটা চিলি সস সেইটা, 1 টেবিল চামচ ভেজিটাটা দেখাচ্ছি। এটা যে কোনো মিডল ইস্ট শপে আপনারা পাবেন। এটা ভেজিটা নামে পরিচিত। এটা অ্যারাবিয়ান যারা মিডল ইস্ট তারা যে কোনো রান্নাতে এটা ইউজ করে, খুব টেস্টি। আপনারা নুডলসেও এটা ইউজ করতে পারেন। আর হাফ চা চামচ করে নিয়েছি ব্ল্যাক পেপার, ধনিয়া গুঁড়া আর মিক্স স্পাইসি, এটা ইউজ করা হয়েছে। এই ইনগ্রেডিয়েন্টগুলো আছে। আর কোফতা বানানোর জন্য স্টিকগুলো নিয়ে নিয়েছি। So now we have to mix. এখন সবগুলো একসাথে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজ বাটা, পার্সলি, বাটার, Pepper. এটা আমরা আউটসাইডে করছি যেহেতু এটা আমরা বারবিকিউ চুলাতে করব। Coriander. And this mixed spice and sweet chilli. Option for you can put lemon. ওকে, আপনারা ইচ্ছা করলে এখানে অল্প একটু লেমন ওয়াটার ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। 1 টেবিল চামচ মতো লেমন ওয়াটার ইউজ করা হলো। Lemon juice, yeah. So then এটা খুব ভালো করে মিক্স করা হচ্ছে। মিক্স করা হয়ে গেলে শেষ। এটা কত ইজি দেখেন। এটা মিক্স হতে হতে এখন মেলবোর্নে সামারের শুরু হলো, তো আমি অনেক বীজ লাগিয়েছি। এই যে দেখুন কেবল শুরু হচ্ছে। এখানে কুমড়ার বীজ বের হয়েছে, এটা টমেটোর অলরেডি ফুল চলে আসছে আমার, আর কাঁচামরিচেরও পাতা আসছে। আর এটা একটা জেসমিন গাছ, খুবই সুন্দর এর ফুলগুলা। এখানে লাউ গাছ, এদিকে আমি মাচা করে দেব যখন লাউ হবে। একটা ডালিম গাছ, অনেক ফুল এসেছে। এদিকে লেবু, স্ট্রবেরি, পুদিনা পাতা। আর এটা হলো লেমন গ্রাস, থাই স্যুপ বানালে এটা ইউজ করি। আর এখানে ধনির পাতা তো প্রচুর ইউজ করি আমি, এই জন্য একটু বেশি লাগিয়েছি। আর এখানে হলো পালং শাক। আর এটা কমলা আপেল গাছ। আমি গাছগুলাকে খুব বেশি বড় হতে দেই না, এইভাবেই থাকে, মানে প্রতি বছর এটাকে ছেটে দেয় যাতে ছোট থাকে। আর এটা তেজপাতা গাছ। আর ওইদিকে পেঁয়াজের কলি লাগিয়েছি। আর এখানে দেখুন বরবটি গাছ। তো ইনশাআল্লাহ 1-2 মাস পরে সামারে যখন বড় হবে কোনো রান্নার রেসিপির সাথে বাকিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন এটা মাখানো শেষ হয়ে গেল। কোফতার জন্য দেখুন এটার একটা টেকনিক আছে। আপনারা এই ধরনের একটা স্টিক কিনে নেবেন। এই যে দেখুন আমি খুব কাছ থেকে দেখাচ্ছি, খুব এক্সপার্ট। এই কিমাটা কিন্তু একটু, এখানে কিন্তু কোনো রকম পানি লাগানো যাবে না। ওয়াও, I don't know, we put here or where? one done. এভাবে আমরা সবগুলো কোফতা তৈরি করে নেব। So you have to done all the mix like this. ওকে, তো এখন আমরা এখানে কোফতাগুলা করব। একটা স্প্রে অয়েল দিয়ে জায়গাটাকে একটু অয়েলে করে নিচ্ছে। এখন
কোফতাগুলো এখানে দিয়ে, আপনারা কিন্তু কোফতাগুলো গ্রিলেও দিতে পারেন। আপনারা এভাবে তৈরি করে ওভেনের মধ্যে ওটা দিয়ে দিতে পারেন। এক পাশ হয়ে গেলে খুব সাবধানে আপনারা আর বেশি করে স্প্রে অয়েল করবেন যেন লেগে না যায়। ওয়াও, এখনই নাইস একটা ফ্লেভার আসছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। উল্টানো হয়ে গেল, কোফতাটাও হয়ে গিয়েছে। এটা আমরা টার্কিশ রাইসের সাথে বা ইজিপশিয়ান রাইসের সাথে এটা সার্ভ করছি। এই রাইসের রেসিপিটাও নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এই রাইসটা কিন্তু আপনার বারবিকিউ, কোফতা, তারপরে চিকেন, এগুলোর সাথে খেতে ভালো লাগে। ওয়াও। And taste it, try, subscribe, like. Please don't forget any Okay. question you want, just send it to me. Thank you. আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।